AXION presents 9th Agrotech Bangladesh 2019. International Agriculture Technology Exhibition. Exhibitors from over 18 countries. Over 659 stalls. Organized by Rural Development and Cooperative Division (RDA) and LIMRA. Sponsored by Captain's Group, Giant Tech, Total Pack, Ugu Promiling, Qbel, Icon, Greenland, Avila, Ring and Simcoes. The 9th Agrotech Bangladesh 2019 was organized by Rural Development and Cooperative Division of Ministry of Local Government and Rural Development and Cooperative, Rural Development Academy, RDA Bogra and LIMRA for the 9th time in Bangladesh to promote the agriculture technology to its visitors. The exhibition was organized from 4 to 5th April 2019 at International Convention City, Bosundhara, Baridhara, Dhaka. ملكوت كل شيء وإليه ترجعون যারা মনে প্রাণে ঈশ্বরের ইচ্ছা মতো চলে তারা ধন্য, কারণ তাদের সেই ইচ্ছা পূর্ণ হবে। বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সাংঘং শরণং গচ্ছামি। সম্মানিত উপস্থিতি, আপনাদের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবার আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় স্থানীয় পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ ও লিমরা ট্রেড ফেয়ার্স অ্যান্ড এক্সিবিশনস প্রাইভেট লিমিটেডের যৌথ উদ্যোগে চায়নার স্বনামধন্য প্রতিষ্ঠান FCM প্রেজেন্টস নবম অ্যাগ্রোটেক বাংলাদেশ 2019-এর আয়োজন হতে যাচ্ছে। বাংলাদেশে কৃষিখাতের যারা নিরলস কাজ করে চলছেন, আমরা সর্বদাই তাদের পাশে আছি। বিশ্বের সাথে তাল মিলিয়ে কৃষি প্রধান সোনার বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়ন করাই আমাদের এই প্রদর্শনীর প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য। এখন কিন্তু আমরা অনেক শক্তিশালী, অনেক এবং আমরা মনে করি আগামী 10-15 বছর পরে আমরা এশিয়ার মধ্যে একটা দক্ষিণ এশিয়ার টাইগার হতে পারবো। Firstly, I want to provide just show the overview of RDA and its mandates. Muhammad Kamaluddin Talukdar, Secretary of Rural Development and Cooperative Division, was present at the exhibition as the chairperson of the event. Nowadays, people are very busy. They cannot invest their more time and labor in the agricultural sector. Honorable Minister Mr. Taizul Islam MP, Ministry of Local Government and Rural Development and Cooperatives, was present as the chief guest of the exhibition. All over the world, primary economy or basic economy was dependent on agriculture. I believe the participants, those who came with their technology, it will be helpful for Bangladesh. Agro ফেয়ারের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মাননীয় মন্ত্রী জনাব মোহাম্মদ তাজুল ইসলাম এমপি, তিনি ফুলেল ফিতা কেটে এইমাত্র আমাদের এই নবম আন্তর্জাতিক কৃষি প্রযুক্তি মেলার শুভ উদ্বোধন করলেন। After the opening ceremony, the guests visited all the stalls and talked with the exhibitors about their new technologies. We are very happy to attend this fair. We are already to enter the Bangladesh market nearly 20 years. We combined chick feed, so to set up to feed meal and tanky project in Bangladesh. আসসালামু আলাইকুম। নবম অ্যাগ্রোটেক বাংলাদেশ থেকে সবাইকে স্বাগতম।
ক্যাপ্টেন্স গ্রুপ এখানে প্রতি বছরের ন্যায় এবছরও তাদের সহযোগী প্রতিষ্ঠান বা পার্টনারদেরকে নিয়ে আপনাদের সেবায় আছে। এ যাবৎ আমরা 200-300 প্রতিষ্ঠানকে আমাদের সেবা পৌঁছে দিয়েছি। আমাদের একটা নিবেদিত সেলস টিম কাস্টমারদের সেবা নিশ্চিত করার লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। থাইল্যান্ড, ইন্ডিয়া, চায়না, তুর্কি, ইউএসএ, ইউকে, জার্মান, জাপান, কোরিয়া প্রায় 20টি দেশ থেকে এখানে স্টল এসেছে। In 659 stalls, many of renowned companies from 18 countries, along with national companies, have participated in this fair. আমরা লিমরার প্রথম থেকে যখন শুরু করে সেই সময় থেকে আমরা লিমরার প্রত্যেকটা মেলাতে অ্যাটেন্ড করতেছি। বাই দিস টাইম আমরা যে এক্সিবিট করতেছি মেশিনারিজগুলার লেটেস্ট টেকনোলজি, ফ্লাওয়ার মিল, ডাল মিল এবং অটোমেটিক প্রজেক্ট, কমপ্লিটলি অটোমেটিক প্রজেক্ট, এয়ার কম্প্রেসার, দালগাকিরান এয়ার কম্প্রেসার, উগুর মাকিনা ইজ ফর ফ্লাওয়ার মিল। কোয়ালিটি ইজ কমপ্লিট প্রজেক্ট এবং আমাদের যে কাস্টমার তারাও কম সময়ের মধ্যে এবং কম ম্যান পাওয়ার ইউজ করে তারা ভালো প্রোডাক্ট পাবে। Our company specializes produce the complete oil machinery, for example, for the soybean oil, sunflower seed oil, flaxseed oil, mustard oil, and rice bran oil. This is the 6 years I've been here. We are, as Altimbile company, first time participating in this great fair. This year we signed Senakalan company for supplying, commissioning and installing of 20,000 ton storage facility. We are waiting for a lot of future projects after completing this. We are a sales company who are manufacturing flour, semolina, milling machinery and equipment. We are a company who is dealing all around the world. We are willing to find new investors over here. We are specialized on post-harvest agro processing machinery. Actually, we are also here existing in this Bangladesh market for right now over 6 years. We have installed many projects in all around the country, and it is counting. We have ongoing projects, upcoming projects. Inshallah, overall, we are expecting this technology transfer from Turkey to this country. We produce different devices for lab equipment. This market is really important for us because this country is growing all time. When you know this quality, you know your products. If you don't know these products, you don't know where you were. আমরা স্যাম ইম্পেক্স ইন্টারন্যাশনাল একটা রেপুটেড ট্রেডিং কোম্পানি ইন বাংলাদেশ সিন্স 2009। আমরা লিমরার সাথে জড়িত আছি 2012 সাল থেকে এবং লিমরা থেকেই আমরা আসলে মেলার প্রেজেন্টেশনটার সুযোগ পেয়ে আসছি। বাংলাদেশের হাইটেক রাইস মিলের 90% মিল এই ছাটাকি দিয়ে চলছে। আমাদের দক্ষ 30 জন ইঞ্জিনিয়ার আছে যারা সর্বক্ষণিক কাস্টমার সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমাদের এসবিসি সিস্টেম, চিলার, কোল্ড স্টোরেজ, অ্যাগ্রো সেক্টর, এই সেক্টরটাকে নিয়ে আমরা কাজ করতেছি। এই ফেয়ারটা আমাদের যে সোর্সিংটা বাংলাদেশের সব জায়গায় পৌঁছায় দিবে। আমরা লিমরাকে প্রথমে ধন্যবাদ জানাতে চাই এরকম একটা আয়োজন করার জন্য মেলার, এবং নবম এই অ্যাগ্রোটেক বাংলাদেশ 2019 আমরা বারবার পার্টিসিপেট করছি। তাদের গোছানো সব কিছু আমাদের খুব পছন্দ। আমরা পাওয়ার টিলার,
ট্রাক্টর, ফকলিফট, ক্লিনিং ইকুইপমেন্ট, ম্যাটেরিয়াল হ্যান্ডলিং ইকুইপমেন্ট, এগুলো সব কিছু নিয়েই হচ্ছে আমরা এখানে পার্টিসিপেট করে থাকি এবং এই মেলাটায় আমরা যতবারই এসেছি ততবারই আমরা সাকসেস হয়েছি। লিমরায় প্রথম আমরা এক্সিবিশনে অ্যাটেন্ড করেছি এবং ভালো রেসপন্স পাচ্ছি। ছোট বড় সব ধরনের বয়লার আমরা অ্যাটেন্ড করছি এবং থাইলো মেশিন আর অন্য মেশিনারিজ আমাদের আছে। So for a couple of years ago, we attend to this organization, to this exhibition. Last year we was here as Alapala Feedtech, and this year attend as Alapala Machinery again. Hello, this is Miranda from China. Our brand is Vision. This is our color sorter machine, very good color sorter machine for rice. At the exhibition, a 90-minute schooling was conducted by Professor A. Jamaluddin from the Department of Horticulture of Sher-e-Bangla Agriculture University. অথবা মিলিবাগগুলো কি কন্ট্রোল করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব এবং সেটার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমাদের আবেদন ইকুইপমেন্টসের প্রোডাক্ট রেঞ্জের ভিতরে আমাদের পিছনের যে প্রোডাক্টগুলি আছে মেটাবো এবং হিটাচি পাওয়ার টুলস, ফিশার ফিক্সিং সিস্টেমস, নীল ফিক্স ক্লিনিং ইকুইপমেন্টস এবং স্টিল এগ্রিকালচার অ্যান্ড ডিজাস্টার অ্যান্ড আউটডোর ম্যানেজমেন্ট সিস্টেমস। তো এইগুলি আমরা বাংলাদেশের সুনামের সঙ্গে ব্যবহার করতেছি এবং বিক্রি করতেছি। আমাদের কাস্টমাররা আমাদের প্রোডাক্টের উপরে অনেক খুশি। আমাদের কাছে সব ধরনের বেকারি আইটেম, কনজিউমার ফুড প্রোডাক্ট, এছাড়া কেমিক্যাল, পেস্টিসাইড, চা, সব ধরনের মেশিন আমরা কন্টিনিউ রেডি স্টক থেকে ডেলিভারি করি এবং এখন আমাদের নতুন সংযোজন হয়েছে মাল্টিহেড প্যাকিং মেশিন। আমরা কৃষিতে স্বয়ংসম্পূর্ণ, ওইটাকে কেন্দ্র করেই আজ আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। ভবিষ্যতেও আমাদের ইচ্ছা থাকবে অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়ার। মূলত পক্ষে ফিড মিল মেশিন সাপ্লাই কোম্পানি। আমাদের মেশিনারিজ হচ্ছে স্পেশালি ফ্লোটিং ফিড এবং সিঙ্কিং ফিড। বিশেষ করে আমাদের ফ্লোটিং মেশিন যেটা 0.6 প্রোডাক্টটা আমরা বাংলাদেশে প্রথম সাপ্লাই করতে সক্ষম হয়েছি মেশিন দিয়ে। FCM প্রেজেন্ট 9 অ্যাগ্রোটেক 2019 এই ফেয়ারে এসে আমরা রিয়েলি ভেরি গ্রেটফুল মনে করছি, কারণ এই ফেয়ারটাতে আমরা খান অ্যাগ্রো গ্রুপ এবারই ফার্স্ট এবং এখানে এসে যে পরিমাণ আমরা রেসপন্স পেয়েছি, আশা করছি মার্কেটে নেক্সট টাইমে আমাদের ফেয়ারটা থেকে অনেক কিছু বেনিফিশিয়ারি হব। কাস্টমারকে সাপোর্ট দিয়ে আসতেছি। গ্রেন অ্যান্ড ফুড, স্পেশালি ফ্লাওয়ার মিল, রাইস মিল, ফিড মিল, সিড ক্র্যাশিং, চকলেট, পাস্তা, নুডলস এবং বেকারি। লিমরার মাধ্যমে আমাদের মেশিনারিজটা মানুষের দোরগোড়ায় পৌঁছায় দিতে সক্ষম হয়েছে। সেবাগুলো আমাদের কাস্টমারদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার মাধ্যম হিসেবে লিমরাকে পেয়ে We are grateful to Limra. This fair is very succeeding. We are very thankful for your support and help. Everybody enjoyed this nice organization. Hope to see you next year here. Thank you for Limra. থ্যাংক ইউ লিমরা। প্রিভিয়াস কাস্টমার যারা আছেন এবং নতুন নতুন কাস্টমার যারা হচ্ছেন, সবাইকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ এখানে আসার জন্য।